সবারে মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। নমস্কার বন্ধুরা, এসে গেছি ডাই টু ড্রাইভে। আমরা এখন বাজে রাত্রি 12টা। এখন আমরা যাত্রা শুরু করছি গিরিপুরের জন্য। তারপরে যাব আমরা নেতারহাট, সেখান থেকে রাঁচি। মোটামুটি 4-5 দিনের ট্যুর। তো আমরা যেখানে যেখানে যাব আপনাদেরকে আপডেট করতে থাকবো। আচ্ছা, পুরোটাই রোড ট্রিপের মাধ্যমেই আমরা যাব। তো আবার পরে যে এইখানটায় যাব সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। আচ্ছা, আমরা এখন NH-16-এ আছি আর আস্তে আস্তে ধুলাগড় টোল প্লাজার দিকে এগোচ্ছি। আচ্ছা, আমরা এখন প্রথম টোলে চলে আসলাম, ধুলাগড় টোল। এখানে বোধহয় 105 টাকা না 110 টাকা এরকম চার্জ নেয়। গেট খুলে দিয়েছে, চলো বেরিয়ে যাই। এখন কি কোলাঘাটের দিকে? হ্যাঁ, আমাদের নেক্সট আবার যাচ্ছে কোলাঘাটে। চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা চলে আসলাম কোলাঘাটে। এখন বাজে 12:35। তো বৃষ্টি পড়ছে বাইরে, এমনি ওয়েদারটা খুবই ভালো আছে, ঠান্ডা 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 আছে। আমরা কি 1 ঘন্টার মধ্যে এসে গেছি নাকি? হ্যাঁ, আজকে আসলে মহরমের জন্য রাস্তাঘাট একদমই ফাঁকা। হ্যাঁ, মানে এতটা তাড়াতাড়ি আসা যায় না, কিন্তু আমরা অনেক 1 ঘন্টারও কম বলতে গেলে আমরা এখানে কোলাঘাটে চলে এসেছি। একটু চা টা খাবো, খেয়ে তারপরে আমরা। আচ্ছা, এখানে একটা জিনিস দেখিয়ে দিয়েছি, এখনো পর্যন্ত যতটা এসছি। তো আপনারা যদি দেখেন যে মাইলেজ হচ্ছে 22.9 পর্যন্ত এখন মাইলেজ পেয়েছি, 23.1 এখন। আর ভালোই মাইলেজ পেয়েছি, চার্জ হচ্ছে 76.3 কিলোমিটার। মাইলেজটা ভালোই পাওয়া গেছে। এবার এখানে একটু চাটা খেয়ে আবার আমরা রওনা দেব। ঠিক আছে? আর খুব বৃষ্টি পড়ছে এখন, এই জন্য ঠান্ডা ঠান্ডাও আছে বেশি। ওয়েদারটা একদিকে ভালো খুবই। চলো এখন রাখছি। আচ্ছা, এখন আমরা এসেছি ডেবরা টোল প্লাজায়। এখন টোল হচ্ছে 70 রুপিস। আচ্ছা, এটা টোল হচ্ছে আপনার 70 রুপিস। বাইরে এখনো ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু রাস্তাটা খুব ফাঁকা বলে খুব তাড়াতাড়ি চলে আসতে পারছি আমরা। তো এতটাও তাড়াতাড়ি আসা সম্ভব না। আচ্ছা, এটার কতটা টোল কাটে? এটা 70 টাকা। এটা 70 রুপিস। ডেবরা টোল প্লাজা হচ্ছে 70 রুপিস। তো আমরা হচ্ছে ছাইবাসা হয়ে আমরা যাচ্ছি। ঠিক আছে? টোলটা দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না। হ্যাঁ, হয়ে গেছে। এটা NH6 তাই না? হ্যাঁ, NH6 বা NH16। NH6 এখন দেখা যাচ্ছে। এখনকার নাম হচ্ছে NH16, মানে সবগুলোই নাম চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, সামনে মুরগির ভ্যান। একটা মুরগির ভ্যান দেখি মনটা চিকেন চিকেন করে উঠলো। আচ্ছা, আমরা এখন খড়গপুরের দিয়ে যাচ্ছি। তো রাস্তা দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার। রাস্তার কন্ডিশন খুব ভালো, গাড়ি ইজিলি 100-তে যাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের শ্রীরামপুর থেকে চাইবাসা যাওয়ার পথে 4 নম্বর টোলগেট পড়লো এটা আমাদের। আমরা অলরেডি কিন্তু ঝাড়খণ্ডে ঢুকে গেছি। এখন বাজে 3:15। বৃষ্টিটা এখন একটু কমেছে, একটু টোলের সময় লাগছে। ও, রাত্রি 3টে বাজে তো পাবেই। ঠিক আছে, আবার নেক্সট পয়েন্টে কি আপনাদের সাথে দেখা করছি। আমরা NH16 দিয়ে কন্টিনিউ করছি। রাস্তার কন্ডিশন খুব সুন্দর। আমরা
যাচ্ছি চাইবাসা হয়ে কিরিবুরুর দিকে। এখন বাজে 3:45। এটা কোন রাস্তা দিয়ে আমরা ঢুকলাম? In 200 meters, turn left. হ্যাঁ, আমরা এই NH16 থেকে জামশেদপুরে একটু আগে NH16 থেকে আমরা বাঁদিকে টার্ন নিয়েছি। রাস্তাটা অতটা ভালো না দেখাচ্ছে তো। চাইবাসা ঢুকতে লাগবে হচ্ছে 1 ঘন্টা 47 মিনিট। ম্যাপটা দেখে নিতে পারো। Take the next left. এটা মনে হচ্ছে কোনো ব্যারেজ টাইপের। একবার জিজ্ঞেস করে নিই। আমরা জিজ্ঞাসা করে নিচ্ছি একবার। चाईबासा ये रोड पे ना? ये रोड ठीक है क्या? यहाँ तो जो मोड़ है ना वहाँ तो वैसे है। अच्छा, उसके बाद ठीक है। In 400 meters, turn right at Galudi Barrage. তো দিনের বেলা হলে আমরা দেখাতে পারতাম ব্যারেজটা। হ্যাঁ, এখন তো রাত্রিবেলা, দেখাতে পাচ্ছি না। এখন তো দেখাতে পাচ্ছি না আমরা। ঠিক আছে, আমরা নেক্সট যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। আমরা পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন। বাঁদিকে জঙ্গল, ডান দিকে জঙ্গল। রাত্রি বলে বোঝাতে পারছি না, পুরো পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। সকালের দিক হলে আরো ভালো লাগতো। মাঝে মাঝে দুই একটা জায়গায় লাইট জ্বলছে। এটা কিন্তু একটা লোকাল হয়, কিন্তু খুব কম লোক থাকে। মানে 500 মিটার পর পর হয়তো একটা করে লোক। হ্যাঁ, তাও কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, এখানে অনেকটা বাড়ি দেখা গেছে। আর লোকালয়ের আরেকটা সিম্বল হচ্ছে যে কিছু যাওয়ার পর পর বাম্পার খুব থাকবে। আচ্ছা, এবার মনে হচ্ছে একটা স্টেট হাইওয়ের উপরে আসলাম। এই রোডটা ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। আর মনে হচ্ছে সিনিং বিউটি খুব সুন্দর, কিন্তু এখন রাত্রিবেলা তো কিছু দেখাতে পাচ্ছি না আমরা। কিন্তু চারদিকে জঙ্গল আর গাছ। আর আমরা মনে হচ্ছে এবার উপর দিকে উঠছি। রাস্তাটা মনে হচ্ছে খুব চড়াই উতরাই আছে। আর দূরে যতদূর সম্ভব মনে হচ্ছে পাহাড় আছে, আর পাহাড়ের উপর মেঘও দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে কিছুই আসবে না এখন। আমরা এখনো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু রাস্তাটা খুব সুন্দর। দিনের বেলা এখন বাজে 4:30, ভোর 4:30 বাজে। রাস্তাটা রিয়েলি ভীষণ সুন্দর। সকাল হলে না আরো ভালো লাগতো। হেভেনলি রোড। আচ্ছা, আমরা যেতে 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 হঠাৎ করে একটা টিলা দেখতে পেলাম, তাই দাঁড়িয়ে পড়লাম। আর ভাবলাম যে দর্শক বন্ধু তোমাদেরও দেখাই এটা। তো এখনও চাইবাসা পৌঁছায়নি, এখনও লাগবে হচ্ছে মোটামুটি 23 মিনিট, 12 কিলোমিটার। তো আমরা যাচ্ছি আর তোমাদেরও দেখাতে থাকবো। আবার দাঁড়িয়ে পড়লাম, তো তোমাদেরও দেখাচ্ছি। দেখো এই ল্যান্ডস্কেপটা অসাধারণ। আমরা এখন চাইবাসায় ক্রস করে গেছি, পরে বারবিলের দিকে যাচ্ছি আমরা এখন। আচ্ছা, আমাদের এই ব্লগটা মোটামুটি 3টে পার্টে হবে। আজকে যাচ্ছি কিরিবুরু, কালকে ওখান থেকে যাব হচ্ছে নেতারহাট, তারপরের দিন হচ্ছে যাব হচ্ছে রাঁচি। তাই জন্য আমাদের এই ব্লগটা 3 দিন ধরে হবে। তোমরা আমাদের সাথে থেকো, 3টে পার্টে আমরা করব। আচ্ছা, আমরা একটু আগে বললাম যে আমরা যাচ্ছি কিরিবুরু। অ্যাকচুয়ালি কিরিবুরুটা যেতে গেলে বারবিল থেকে যেতে হবে। আর আমরা কিরিবুরুতে কোনো হোটেল পাইনি। আমরা যখন মেকমাই ট্রিপ থেকে হোটেল বুক করার চেষ্টা করেছিলাম কিরিবুরুতে, তখন যে হোটেলটা বুক হয়েছে হোটেল আধার,
সেটা অ্যাকচুয়ালি বারবিলে সিচুয়েটেড। তো সেই জন্য আমাদের আজকে বারবিলে আমাদের স্টে করতে হবে। তো বারবিলে যাওয়ার পর আমরা দেখব যে ওখান থেকে আমরা কিরিবুরু বা মেঘাতিবুরুতে আমরা যেতে পারি কি না। তো কিরিবুরু আর মেঘাতিবুরু এই দুটো জায়গা হচ্ছে হিল টপে, মানে আমাদের পাহাড়ের ওপর উঠতে হবে। অনেকগুলো হেয়ার বেন্ড আছে ওখানে, হেয়ার পিন বেন্ড আছে, তো সেটা দিয়ে আমরা উঠবো। তো এটা নাইস এক্সপিরিয়েন্স হবে। আর শুনেছিলাম যে ওখানে এখন যেহেতু বর্ষাকাল, তো এক্সপেক্টেড যে অনেক মেঘও আমরা ওখানে দেখতে পারবো। আচ্ছা, আমরা কিরিবুরু যেতে যেতে এটা অপূর্ব দৃশ্য দেখলাম যে পাহাড়ের ওপর মেঘ। আচ্ছা, আমাদের হোটেল আধারে পৌঁছতে আর কিছুক্ষণ বাকি আছে, কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছেন যে রাস্তার কীরকম অবস্থা। ক্যামেরাতে হয়তো ঠিক স্পষ্ট হয়তো বুঝতে পারা যাচ্ছে না, রাস্তায় খুব গর্ত, খুব অফরোডিং করতে হয়েছে এখানটাতে। এখন বাজে 8:50 সকাল। আমরা চলে এসেছি কিরিবুরুতে। তো হোটেল হচ্ছে এটা আপনার আধারে যাচ্ছি, অনেকটা নিচু, মানে কি বলবো, এই হোটেলটা একটু নিচু জায়গা এদিকে, তাই ভাবছিলাম ঢুকতে পারবো কি না, কিন্তু অসুবিধা হয়নি। এই যে আমরা হোটেলটাতে ঢুকছি। এটা হচ্ছে হোটেল আধার। ভিউটা ভালো আছে, খুবই সুন্দর। এই দিকটাতে পাহাড় আছে। প্রথমে ভাবছিলাম হয়তো গাড়ি নামবে না, একটু ভয় ভয়ই লাগছিল, কিন্তু এখন এসে দেখছি না, অনেকেই এসেছে, তার মানে নামাও যাবে, ওঠাতেও কোনো আশা করছি অসুবিধা হবে না। কিন্তু সেটা বুঝতে পারবো কালকে, কারণ কালকে আমরা এখান থেকে বেরোবো। ঠিক আছে, আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে আমরা রুমের ব্যাপারে ডিটেলসে কথা বলবো। আচ্ছা, এখন বাজে 10টা। আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আসলে আমার হাজব্যান্ড কিরিবুরুতে হোটেল খুঁজছিল, কিন্তু কিরিবুরুতে এখনও পর্যন্ত পর্যটন শিল্প সেইভাবে ঘোষণা হয়নি বলে সেখানে কোনো হোটেল নেই। সেখানে যে মানে যে হোটেলগুলো আছে সেগুলো নর্মালি গভর্নমেন্ট জব যারা করে তাদের জন্য ওটা আছে, ঠিক আছে। তাই জন্য এটা এখন আমরা, হ্যাঁ, সেল বা এই ধরনের কোম্পানিগুলোর জন্য আছে। তো কিরিবুরু সার্চ করতে মেক মাই ট্রিপে এই জায়গাটার নামটা কি জানি, বারবিলের হোটেল এসছে। তো মানে সামনের মধ্যে বারবিলের হোটেল, সেখানেই আমরা হোটেলটা বুক করেছিলাম। এটা আমাদের রুম। এই রুমের ভাড়া হচ্ছে মানে 1000 রুপিস। হোটেলটা আমি তো প্রথমেই ঢোকার সময় বলেছিলাম যে মেক মাই ট্রিপ থেকে বুক করা হয়েছে। এটা বাথরুম, রুমটা বেশ বড়, আর হোটেলের প্রাইসটা খুব রিজনেবলের মধ্যে। দেখে নিন, আমার ছেলে এসে ভীষণ ক্লান্ত, সারা রাত গাড়িতে ঘুমিয়েছে, তারপরেও ক্লান্ত, আর আমরা না ঘুমিয়ে ক্লান্ত হইনি। যাই হোক, বেড আসলে 2টো সিঙ্গেল বেড দিয়েছিল, তো আমি বললাম আমার বাচ্চা যেহেতু আছে আপনারা একটুখানি এটাকে অ্যাটাচ করে দিন, ওটা করে দিয়ে গেছে। রুমটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া এখানে আরও অপশান আছে, আরও ডিলাক্স রুম, স্ট্যান্ডার্ড বেডরুম এগুলো আছে। এটা হচ্ছে আমাদের ভিউ, জানলা থেকে এটার ভিউটা খুবই সুন্দর, সামনেই পাহাড়। আমরা কালকে এখান থেকে নেতারহাটের জন্য রওনা হব। আজকে যদি ওয়েদারটা ভালো থাকে বেরোবো, যদি বৃষ্টি হয় তাহলে আর এখান থেকে হয়তো সাইড ট্যুরটা করা হবে না, দেখা যাক কি হয়। ঠিক আছে, এখন আমরা ভীষণই ক্লান্ত, এখন ব্লগ এখানেই একটু রাখছি, আবার পরে কথা হবে আপনাদের সাথে। একটু গিয়ে আমরা রেস্ট নিয়ে নিই। থ্যাংক ইউ। নমস্কার ফ্রেন্ডস, আবার চলে আসলাম। খুব ক্লান্ত ছিলাম, যার জন্য এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর যেরকম আমরা বলেছিলাম বৃষ্টি হলে হয়তো বেরোতে পারবো না, কারণ এটা অনেকটা
একটু হিল স্টেশন ঠিক বললে ভুল হবে, কিন্তু একটু হলেও পার্বত্য অঞ্চল আছে, তাই জন্য বৃষ্টির মধ্যে বেরোনোটা খুব একটা ভালো হবে না, লোকাল লোকও বললো। তাই আমরা বেরোতে পারিনি, এসেই শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত ছিলাম এর জন্য। তো আপাতত এখন আমরা হোটেল রুমেই এই সময়টা একটু কাটালাম। তো যাই হোক, আমরা এখন এসেই আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে অর্ডার দিয়েছি চিলি চিকেন, চিকেন কষা আর হচ্ছে রুটি, তাওয়া রুটি। আমার ছেলে অতটা ভাত পছন্দ করে না, তাই জন্য কোথাও বেরোলে রুটিটাই আমরা একটু প্রেফার করি। তো এখানে এইটুকু বুঝলাম যে থালি সিস্টেমটা হবে না, আপনি যে কোনো জিনিস ইন্ডিভিজুয়ালভাবে চুজ করে সেই জিনিসটাকে সিলেক্ট করতে পারে। খাবারের কোয়ালিটি খুবই ভালো আছে, দাম খুব বেশিও না খুব কমও আমি বলবো না, ঠিক আছে। তো আপাতত একটু খেতে শুরু করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমার ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে, সে মুখটা একদম বেজার করে বসে রয়েছে। ঠিক আছে, এখন আমরা রাখছি, ওকে।